আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইজ, আপনারা আমাদের ব্লগে দেখতে পাবেন আজকে হচ্ছে খোয়াইছড়া ঝর্ণা, যা বাংলাদেশের একটি নৈসর্গিক সৌন্দর্য। এই খোয়াইছড়া ঝর্ণা অবস্থিত বাংলাদেশের চট্টগ্রাম জেলায়। তো গাইজ, আর কথা না বাড়াই, আপনারা অবশ্যই সম্পূর্ণ ব্লগটি দেখবেন। আমাদের এই ব্লগটি খুব বেশি বড় নয়, আশা করি কেউ কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ব্লগটি দেখেন, আপনাদের সবার ভালো লাগবে। খুব সকালবেলা আমি এবং রনি চলে যাই ভাইন্দার রেল স্টেশনে ঢাকা টু টাঙ্গাইলে ট্রেনের টিকিট কাটার জন্য, কিন্তু আমরা কোনো টিকিট পাইনি। তো আমরা ঢাকা যাই বাসে এবং ঢাকা টু সীতাকুণ্ডে যাই হচ্ছে আমরা ট্রেনে, লোকাল ট্রেনে। একমাত্র সীতাকুণ্ডতে একটি মাত্র লোকাল ট্রেন চলে, সীতাকুণ্ডতে যেতে চাইলে অবশ্যই সীতাকুণ্ডে যেতে হবে। ট্রেন যাত্রা ছিল অন্যরকম অভিজ্ঞতা। যাচ্ছি, অনেক এক্সাইটেড, কি বলবো। আমরা যাচ্ছি খোয়াইছড়া ঝর্ণার দিকে। সামনে আছে ফয়সাল। হাই দাও একটা। আচ্ছা, ফয়সাল একটু ব্যস্ত আছে। আচ্ছা, তারপরে আছে হাবিব ওয়াহিদ বানি। হাবিব ভাই দেখি। স্কট আছে রনি। কোক খাচ্ছে, খুবই ক্লান্ত তারা। চোখে মুখে তাদের যদিও অনেক আশা কাঙ্ক্ষিত নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। আশা করি অনেক সুন্দর একটি সময় আমরা কাটাবো। হ্যাঁ, আসলে ট্যুরিস্ট আমাদের আসলে পরিকল্পনা আমাদের অনেক আগে ছিল, যা আসলে বাস্তবায়ন হওয়ার অন্তিম লগ্নে আছি আমরা। নিচ দিয়েই বয়ে যাচ্ছে ঝর্ণার পানি। আমরা এই খালের পাশ দিয়ে আসলে গিয়ে চলতেছি। সামনে টাঙ্গাইল স্কট। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যান, এখানেই খেতে পাবেন। এই জায়গায় হচ্ছে পাহাড়ি লেবু যাকে বলা হয়। আসলে সব পরিবেশ আসলে না আসলে বোঝা যাবে না কি নৈসর্গিক সৌন্দর্য লুকিয়ে আছে। আপনারা পথের মাঝখানে কি ছোটো ছোটো খাবার দোকান পাবেন, যদি ক্লান্ত মনে হয় নিয়ে যেতে পারেন অথবা বসে খেয়ে যেতে পারেন। আমাদের ক্যামেরাম্যান লিমন ভাইয়া এখন হালকা ড্রিঙ্কস করতেছেন। আসতেছি, এখন ক্লান্ত না তো, ক্লান্ত হয়ে আমরা এই পাহাড়ি খাল বেয়ে ধরে ধরে উপরের দিকে যাচ্ছি। হয়তো খুব শীঘ্রই ঝর্ণার কাছাকাছি পৌঁছে যাব। অস্থির একটা সিস্টেম। সেই রকম ঝর্ণার প্রতিচ্ছবি এখন থেকে দেখা যাচ্ছে। পিছলা পাথর, আর কি ধরতে হবে। টাঙ্গাইল স্কোয়াড সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা। পাথর, হ্যাঁ ভাই।
রনি কিছু বলো। ঢেলে দেবো। খুবই অ্যাডভেঞ্চারপূর্ণ যা বুঝতেছি, পাহাড়িয়া আঁকা বাঁকা উঁচু নিচে পথে, বিষয়টা খুব এক্সাইটেড। দেখা যাক সামনে কি হয়। উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে, পুরাই কঠিন অবস্থা। ফয়সাল উঠবা নাকি ভাই? উপর উঠবা নাকি? বাসা করে ভাই জঙ্গলে গেছে, পানি বয়ে যাচ্ছে, ঝর্ণার পানি সম্ভবত। কঠিন পথ অতিক্রম করতেছি আমরা। এই যে উপরে আছে টাঙ্গালে, এই যে টাঙ্গাইল স্কোয়াড, ফেসলা টিম, ফেসলা টিম। আমি ভাই আমাকে পয়সা আসছি সেই মজা পাইছি সেই। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলাম, তুমি কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই হাত জড়িয়ে চলো বদলে যাই, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়। তো খোয়াছড়া ঝর্ণায় এসে প্রায় আমরা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো সময় কাটাই এবং খুব মজা করি। এই তো হাবিব এবং ফয়সাল ওরা উপরে উঠে গিয়েছে। তো গাইস আপনারা অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে আমাদের ব্লগটি কেমন লেগেছে, আর সামনে আমরা তাদের চেষ্টা করব আরও অনেক ভালো ভালো ব্লগ দেখানোর জন্য। আর অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেল প্রথমে থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।